ছোট্ট খাঁচা নিয়ে কোথায় যাচ্ছি বন্ধুরা? আমি যাচ্ছি আমার পাখির সেটআপে। আমার পাখির সেটআপে এক পেয়ার ফিঞ্চ আছে, যে ফিঞ্চ পাখিটি প্রথম কাজে একটি বাচ্চা তুলেছিল, সে বাচ্চাটি বড় হয়ে গেছে এবং তারা আবার দুইটি বাচ্চা তুলেছে। 5টি ডিম থেকে 3টি ডিম নষ্ট হয়ে গেছে। ওই নষ্ট ডিমগুলিকে বার করে নিলাম। বার করার পর ওই দুটি বাচ্চাকেও দেখলাম তারা সুস্থ আছে কিনা। সুস্থ আছে, তার জন্য ওই দুটো বাচ্চাকে আমি তার নিজের বাসায় ফিরিয়ে দিলাম। ফেরার পরে আমি ওই প্রথম বাচ্চাটিকে ধরতে লাগলাম। ধরার পরে ওই বাচ্চাটিকে ধরে একটু আদর যত্ন করে আমি ওই বাচ্চাটিকে আলাদা করে দিলাম ওই ছোট্ট খাঁচাটির মধ্যে। দেওয়ার পর তাকে খাবারও দিয়ে দিলাম। আমার ফিঞ্চের বাচ্চাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।